এই বৃষ্টির দিনে বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল, আর অরিনের বৃষ্টিতে খেলতে আর ভিজতে খুব মন চাচ্ছিল। কিন্তু সে কি জানতো বৃষ্টিতে ভিজলে তার ঠান্ডা লেগে যাবে। সে না জেনেই বৃষ্টিতে ভিজতে লেগে গেল, আর বৃষ্টিতে খেলতে লেগে গেল। বৃষ্টিতে খেলতে তার খুব ভালো লাগছিল, আর বৃষ্টিতে ভিজতে তার বেশ মজা হচ্ছিল। সে অনেকক্ষণ খেলার পর বাড়িতে চলে এলো। বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে লাগলো। খাওয়া দাওয়ার পরে সে ঘুমিয়ে গেল, কারণ অরিন খুব ভালো ছেলে। তারপর একটু পরে তার শরীরটা খারাপ হতে লাগলো, জ্বর সর্দি কাশি হতে লাগলো। তারপর তার বাবা মা তাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে গেল। সেখানে ডাক্তারবাবু অরিন কিছুটা সুস্থ হয়ে ওঠে, এবং তার পরের দিনই সে সুস্থ হয়ে যায়। জ্বর সর্দি কাশি ঠান্ডা সব কমে যায়, এবং তার শরীর খুব ভালো হয়ে যায়। তারপর সে আর বৃষ্টিতে ভিজে না, আর খেলনা নিয়ে এবং তার গাড়ি নিয়ে খেলতে শুরু করে।